দাদা আমাদের একটুখানি ভিউয়ারদের জন্য একটু পিসি বিল বলুন, মোটামুটি ধরুন গেমও খেলবে, এডিটও করবে, বোঝ কাজই করতে পারবে। 14,400 12,400 প্লাস ট্যাক্স। B760MK আসুসের মাদারবোর্ড পাবেন 8,800 প্লাস ট্যাক্স। 16 জিবি একটা র্যাম পাবেন কর্সিয়ারের 5,200 মেগাহার্টজ, সেটা আপনার দাম পড়ে যাবে 3550 প্লাস ট্যাক্স। সঙ্গে 500 জিবি WD NVMe Gen 4 SSD 2900 প্লাস ট্যাক্সে পেয়ে যাবেন। 24 ইঞ্চি মনিটর পেয়ে যাবেন 7,300 টাকা। কুলার মাস্টারের ক্যাবিনেট পেয়ে যাবেন 4,300 টাকায়। কুলার মাস্টার এসএমপিএস পেয়ে যাবেন 2950 টাকায়। আর অ্যান্টি স্পোর্টসের কিবোর্ড মাউস পেয়ে যাবেন 1180 টাকা। 36 যদি লাগান 25,000 এর মতো সেটা বেড়ে যাবে। তার সঙ্গে 450 ওয়াটের এসএমপিএস লাগবে, সেটার দাম 1,002 টাকা আপনার।